করে ল্যাপটপ ফোন ক্যামেরা না দিলে বাড়ি ফিরবেন বলে হুমকিও দেয়। ছেলের দাবি মেনে নেন বাবা। মার গেড়েছে কি বলছে রে? আমি কি ভুল শুনলাম? ভুলই শুনলাম মনে হয়। দিদি আরেকবার বলে হুমকিও দেয়। ছেলের দাবি মেনে নেন বাবা। আমি তো ভাবছিলাম নেটওয়ার্ক ইস্যু, তাই জন্য কথাগুলো কেটে কেটে এরকম শোনাচ্ছে, কিন্তু না, দিদি তো ডাইরেক্ট কিস্তি খাস্তায় নেওয়া পড়েছে। সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। স্পেলিং মিস্টেকের মতো এটা হচ্ছে স্পিকিং মিস্টেক, ঠিক আছে? বাকে রা বলে দিয়েছে। দিদি ঠেকের ভাষা এরকম চ্যানেলে বসে কেউ বলে? তুমি সব কি বলছো? মানছি ছেলেটার এই অন্যায্য দাবি দেওয়াগুলো ওর বাবার মেনে নেওয়া ঠিক হয়নি। প্রোডাক্টের কোনো ফল্ট হলে আমরা কোম্পানিকেই দায়ী করি, তা বলে তুমি সবার সামনে এইসব বলবেন ওর বাবাকে? নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস। দিদি এটা কি করছো? লে কত ইনোসেন্ট, বুঝতেই পারছেন এটা কি করছে। এটা জামা প্যান্ট ইস্ত্রি করছে। নাও তুমি ঝটপটে ইস্ত্রি করা জামা প্যান্ট গুলো পরে নাও তো দেখি, ঝটপট পরে নাও। বলেন কি? এটা বেগুন সুন্দরী। মারবো একটা একদম। এটার নাম ছেঁড়া জাঙ্গিয়া ভাজা, যা এক্ষুনি তোমাকে খাওয়ানো হবে, যাতে তুমি শিখতে পারো ফুড ব্লগিং কাকে বলে। না বলো একদম দিদি এটা তো বেগুন সুন্দরী। একদমই না। বলে বাবা লে বলে এটা বেগুন সুন্দরী। তুই ক্যামেরা অন করে কি করে ওরা? এই যে রেডি দেখে মনে হচ্ছে না একেবারে ক্লাস 3 তে পড়ে এরকম দুটো ছোট ছোট বাচ্চা নিজেদের মধ্যে মজা করছে। কি অসামান্য অভিনয় এদের, হ্যাঁ? দেখে বোঝাই যাচ্ছে না যে একটা আস্ত পাটা ফুড ব্লগিং করছে। বলো কি, তুমি সত্যি বলছো? কিন্তু দেখো বাচ্চার সাথে ফুড ব্লগিং করলেও কিন্তু একেবারে নিজের একেবারে লক্ষ্যে অবিচল এরা, ঠিক আছে? বেগুন সুন্দরী বলে কিন্তু খুঁচিয়েই যাচ্ছে, যাতে কোনো রকম ভাবে একটা নেগেটিভ ভুলভাল কমেন্ট করে ব্যাস ওই কমেন্টটা নিয়ে অপোনেন্ট পার্টির কাছে চলে যাবে। আরে দাদা আপনার নামে তো এরকম বললো, আপনি কিছু বলুন। এটা ফুড ব্লগার না পুরো চামচা, যখন যার কাছে যায় তখন শুধু তার চামচাগিরি করে বেড়ায়। যা বুঝবার আমি বুঝে গিয়েছি। এই যে রেডি হয়ে গেল নন্দিনীদের স্পেশাল বেগুন সুন্দরী। মার খেয়ে লোকেরা হাসে। আপনারা এতক্ষণ দেখলেন দুজন অসামান্য অভিনেতার অসাধারণ অভিনয়, যেটা ঠিক সন্ধ্যে 7টায় কোনো না কোনো চ্যানেলে সিরিয়াল রূপে দেখানো হবে। আরে হাতা দিয়ে মারলে কিছু হবে না, শালাকে গরম তেল ছুঁড়ে মেরে ঘিয়ে ভাজা করে দাও একেবারে। মোবাইল খুললেই যাকে দেখা যায় সে নেট দুনিয়ার বাচ্চা। এই ভিডিওটা সেই সব বাবা মায়েদের জন্য যাদের বাচ্চারা এখনো ছোট আছে। নিয়ম করে প্রতিটা ভ্যাকসিন আর পোলিও নিজের বাচ্চাদের খাওয়ান, না হলে আপনার বাচ্চাদের অবস্থাও কিন্তু এরকম হতে পারে। দেখেছেন একটা ভ্যাকসিন বা পোলিও না নিলে কিরকম ব্রেনে অ্যাটাক হতে পারে? শুধু শরীরে যে হবে তা না, আপনার ব্রেনও কিন্তু অকেজো হয়ে যেতে পারে। তখন আপনি রাস্তাঘাটে যা ইচ্ছা তাই ভাটবাজি করতে আরম্ভ করে দেবেন, আর লোকজন আপনাকে এরকম ভাটবাজি নামেই চিনবে। গজব বেইজ্জতি। কিন্তু আজকে একটা খারাপ জিনিস ঘটলো। এটা কি বললি? এই টোটোওয়ালা চিনতে পারছে না ফোন পে পরোটার দোকান। কারণ এই টোটোওয়ালা পোলিও খেয়েছে। ভুলটা তো দাদা আপনারই হয়েছে। আপনি টোটোওয়ালাকে ওর নাম বলেছেন কেন? বলতেন নোংরা পরোটা, নয় ভাটবাজের দোকানে যাব, দেখতেন ঠিক পৌঁছে দিত। টোটোওয়ালা চিনতে পারছে না, ওদের টেপাটেপি ফোন আছে, ওর জন্য দেখতে পায় না। ও আচ্ছা, হ্যাঁ, একটা কুড়ি। ওদের ফোনটা টেপাটেপি, আর তোমার মুখটা যে লাতালাতি সেটা বলো। স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান। কাকা কিন্তু রসিক মানুষ, ঠিক আছে? সকালবেলা ঘুম থেকে উঠেই দোকানে এসে ভাটবাজি আরম্ভ করে দেয়। দুপুরে যেই আসবে তার সাথে বাজে ব্যবহার, তাকে অপমান করা। তোমাকে চট্টগ্রাম মেরে সরি বলবো কেন? আর রাত্রির হলেই কাক সেজে কোকিলের বাসায় ডিম পাততে বেরিয়ে পড়ে। সবকা দিল বহলাতা। শর্টেড লাইফ, বিন্দাস আছে কাকা, বিন্দাস। ট্রোল করুক, আই এম সরি। আই এম রিয়েলি সিরিয়াস অ্যাবাউট মাই ফ্যামিলি এন্ড মাই ফ্যামিলি। ব্যাস দিদি ধাপ্পা খেয়েছে, দিদি স্টক শেষ। কিন্তু তার চেয়েও যেটা ভালো সেটা হচ্ছে দিদির অভিনয়টা। যেখানেই দিদির স্টক শেষ হয়ে গেল, আটকে গেল, সেখানেই দিদির কান্নায় একেবারে গলা ধরে এলো। মনে হচ্ছে তুমি সদ্য নবজাত শিশু, কিছুই বুঝো না। যে অভিনয় পারে তাকে কেউ নিচ্ছে না, আর যাকে কেউ নিতে চায় না সে বলিউডে কাজ করছি বলে সব জায়গায় ভাড়ে দিয়ে বেড়াচ্ছে। হলিউড নট হলিউড, বলিউডে 9খানা ডিরেক্টরের সঙ্গে কথা হয়েছে। দিদি লজ্জা পাওয়ার কিচ্ছু নেই, আরো অনেক বড় বড় রতি মহারথীরা আছে এই দলে। This is, look, some things, everything you know can accept from somewhere, everywhere. But we are here and যদি সত্যিকার ফুড ব্লগার হোস
তো এবার রাজুদা নন্দিনী ছেড়ে এই লোকের কাছে যা, এর চপকে রিভিউ দিয়ে দেখা, দেখি তাহলে বুঝবো সত্যিকারের দম আছে। আর এ মনে হয় মাগনাতেই ট্রাই করতে দেবে। আর এখানে খা, দেখ গলার সব চুলকানি মরে যাবে। আর এই যে এই লোকেরদের ভিতর যে কেচাল লাগানোর রোগ, এটাও সেরে যাবে। নেবো না করবো, তারপরে দেবা, ঠিক আছে? রেডি 1 2 3 স্টার্ট। নেবো না দাও, তুমি দাও। হ্যাঁ দাঁড়াবে, ভিডিওটা আলাদা হবে। রেডি? দিদি নেবো না মানে ওরা নাই গোছে, ওরা পরের টেবিলে চলে যাবে। ওরা এখানে কাজ করতে এসছে, তোমার হয়ে রিলস বানাতে আসেনি। এখন অনেকে এরকমই আছে যারা তাদের লাইফের বেশিরভাগ জিনিসই ক্যামেরার পেছনে করে। খাওয়া, স্নান, শোয়া, হাগা, ভালোবাসা, এগুলো সব ক্যামেরার পেছনেই করে। অনেকের মতো ক্যামেরার সামনে করে না, ভিউজের জন্য। এদের যদি বিয়ে বাড়িতে নেমন্তন্ন করা হয় তো এদের আলাদা বসার ব্যবস্থাই করা উচিত, কারণ এরা 4 ব্যাচ ধরে খায়, ঠিক আছে? 3.5 ব্যাচ ধরে তো শুধু রিলসই বানায়, আর বাকি সময়টা খাবার নষ্ট করে, আর বিয়ে বাড়ির যারা ক্যাটারিং করতে আসে তাদের সময় নষ্ট করে। সালা ওর হাতে না ঢেলে ওর মুখে চুড়ে মার খাবারটা, একবার মুখে চুড়ে মার, যাতে জীবনের মতো শখ মিটে যায়, এরকম আর না করে কোনোদিন।